দেখেন কিভাবে প্রযুক্তি ব্যবহার করে পানি মাটির গভীর থেকে ওঠানো হচ্ছে। এইভাবে মাটির তল থেকে পানি নিয়ে এই পানি কিন্তু সবজি ক্ষেতে ব্যবহার করা হচ্ছে। প্রযুক্তির ব্যবহার দেখেন, আসলে এটা একটা আশ্চর্যজনক। এই প্রযুক্তিগুলো আমরা এখন ইদানিং দেখতে পাচ্ছি। দেখেন গভীর থেকে, মাটির একেবারে গভীর থেকে পানি উঠিয়ে এই যে ওঠানো, এই যে উঠায়ে এবার এই পানিটা দেখেন কিভাবে কলসের ভিতর দেওয়া হচ্ছে।